মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7:30। আর এখন আমি আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, তার কারণ হচ্ছে গিয়ে আজকে আমার স্টুডেন্ট পড়তে আসবে সকালবেলায়। তো ও 8টা থেকে আসবে, তো সেই জন্য আজকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। এই যে এসে গেছে সম্প্রীতা, ও অঙ্ক করছে। পড়ার সময় পড়ার সময় পেটে ব্যথা হয়। রোজ দিন সেম রুটিন, ও কাঁদতে কাঁদতে মানে পুরো এত চিৎকার করে, আশেপাশে সব লোক বেরিয়ে আসে, ভাবে কি হচ্ছে। আজকে তো ওর মা ছেড়েই ওকে চলে গেছে রাস্তা থেকে, ওকে সাইকেল থেকে নামিয়ে দিয়ে নিজে চলে গেছে। তারপরে কাঁদছে, তারপর বোন গিয়ে নিয়ে আসছে, কিছুতেই আসবে না। মানে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে অলরেডি, ও এখনও কাঁদছে। আমি এইমাত্র ঘরে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আমি এখন বাজারের দিকে যাচ্ছি। ফল মিষ্টি সমস্ত নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এখানে ব্লগ এডিটিং হয়ে গেছে, এখানে ব্লগ আপলোড হচ্ছে। আমি আর মা যাচ্ছি দুজনে। মাসির বাড়ি এলাম। ভালো লাগে আমার। এই দেখ ছোট একটা শ্রিম সেট। এই যে মাসির বাড়িতে ভাই হচ্ছে অ্যাকোয়ারিয়ামে মাছ পোষে। এই যে এই একটা মাছ, কত একদম পুচকু পুচকু বাচ্চা, একদম ছোট ছোট। এই যে ছোট ছোট বাচ্চা মাছ তলায় বড় বড় মাছও আছে কালারিং। ভিতরে ওই যে দেখা যাচ্ছে। এখানে সবুজ হলুদ কমলা সব কালারের মাছ আছে। ওই দেখ সবুজ সবুজ মাছ আছে নিচে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে অ্যানিমাল প্ল্যানেট। এখানে কি আছে? এখানে এটাকে বলে ড্রপ হ্যামস্টার। এটা মেল ড্রপ হ্যামস্টারটা এখানে আছে। ওদিকে আছে পিকাচু। হ্যাঁ বের করার টেকনিক এটা। পিকাচু। ও হাউ কিউট। ঘেমে গেছে গরমে। হাই। আমরা খেয়ে নেই, জল পেয়েছে, জলের জন্য। বলি বাবলি কতগুলো। এইটা না ফিমেলটা? হ্যাঁ এটা ফিমেল।
ওলে বাবা। এর নাম হচ্ছে টম। হ্যালো টম। এর নাম হচ্ছে পন্ডিত। ওলে বাচ্চা। আমরা পুরো ঘেমে স্নান করে গেছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজে প্রায় 2টো। এই জাস্ট বাড়ি আসলাম। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুর, এত গরম, শরীর খুব খারাপ লাগছে, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। এখন একটু খেয়ে দিয়ে রেস্ট করব, কারণ বিকেলে আবার পড়ানো আছে। আজকে পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু ওখানে এত রোদ, এত গরম, আর তার মধ্যে প্রচুর ভিড়ও ছিল, যার জন্য সেরকম ভিডিও করিনি। আর তার থেকে বড় কথা হচ্ছে মায়ের মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউও ছিল না, যার কারণেই আমরা ভিডিওটা করিনি। এখন বাজে 6:45, আর আমি এখন পড়াতে বেরোচ্ছি। বাইরে দেখছি ভালোই মেঘ করেছে, তো আজকে ছাতা নিয়ে যেতে হবেই। রুমাল, পার্স আর আমার স্টুডেন্টের 2টো প্রজেক্ট খাতা। ওরে সর্বনাশ, কি মেঘ করেছে বাইরে, দেখো বাইরের কি সাংঘাতিক মেঘ করেছে। ফুচকার দাদাও বসে পড়েছে। এইমাত্র আমি পড়িয়ে আসলাম, আর পড়িয়ে এসে এখন আমি আলু ভাজছি। এই যে আলু ভাজা হচ্ছে আর ডাল সিদ্ধ হচ্ছে। এখানে আমার বোনের মানে তো হাসি, কোনো কথা হয়েছে যে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, কখন থেকে তা হাসি থামছে না, কি হয়েছে কে জানে ওর। ভূতে টুতে ধরেছে না কি রে তোকে? কি রে, ঘুমাতে দে, রাত্রি হয়ে গেছে, ঘুমাতে দিবি না। আজকে পড়াতে গিয়ে একটা পড়াতে গেছি, দেন মানে একটা সাবজেক্ট জাস্ট পড়িয়েছি, তারপরে দেখছি বাইরে খুব হাওয়া দিচ্ছিল। দেন হঠাৎ করে দেখলাম একটা দমকা হাওয়া আসলো, তো জানলাটা বন্ধ হয়ে গেল। তারপর এত জোরে ঝড় উঠেছে, মানে সেই মানে 1-1.5 ঘন্টার ওপর সেই ঝড়টা হলো। বৃষ্টি একটুকু হলো না, কিন্তু এত জোর ঝড় উঠলো, পুরো মানে ভয় লাগছিল রীতিমতো, যে এত আওয়াজ ঝড়ের। তারপরে আলু ভাজা করলাম, আলু ভাজা করে ডাল সেদ্ধ করে আসলাম, এসে এখন রুটি, মাছ ভাজা আর আলু ভাজা খেলাম। আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। চিলড্রেন টেক কেয়ার, টাটা, গুড নাইট।